আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার একটি মুরগির কারাইজা রোগ হয়ে চোখ চোখ ফুলে গেছে। তো আমি এটা এখন চিকিৎসা করব, আপনাদের সাথে এর ভিডিওটা শেয়ার করব। তো আমরা এই কারাইজা রোগ এটাকে চোখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব টিস্যু ব্যবহার করার মাধ্যমে। তো এই যে দেখতে পাচ্ছেন কত ময়লা বের হচ্ছে চোখ থেকে, এতে জীবাণু আছে। তো আমরা জীবাণুনাশক ব্যবহার করে এটাকে জীবাণুনাশক মুক্ত করব। তো এর ভিতরে অনেক জীবাণু থাকে, তো সেই জন্য আমরা জীবাণুনাশক ব্যবহার করে এটাকে পরিষ্কার করে নেব। আর এই চোখটাকে আবার আমরা টিস্যু দিয়ে পরিষ্কার করব। তো ভালোভাবে পরিষ্কার করার মাধ্যমে এর যে ময়লা আছে, জীবাণু আছে, সেটা থেকে আমরা এটাকে মুক্তি দেব। তো টিস্যু দিয়ে পরিষ্কার করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে এর ভিতরে চোখে মারাত্মকভাবে কোনো আঘাত না পায়। তো কাপড় দিয়ে অনেকে ব্যবহার করে, আসলে কাপড় ব্যবহার না করাই ভালো। কাপড় ব্যবহার না করাই ভালো। তো বিষয়টা খেয়াল রাখবেন। টিস্যু তো সফট, সেজন্য টিস্যু ব্যবহার করে ভালো। এটাকে চারিপাশে ভালো করে পরিষ্কার করে নেবেন যাতে কোনো জীবাণু না থাকে। আর এটাকে ভালোভাবে পরিষ্কার করার পরে এটাকে আমরা ওষুধ ব্যবহার করব। তো আমরা যে ওষুধটা ব্যবহার করব সেটা হচ্ছে সিভডেক্স সিভডেক্স বেট। তো এটা গরু, ছাগল, মুরগি, কোয়েল পাখি, এতে অনেক কিছুর মধ্যে ব্যবহার করা যায়। তো বাজারে যত চোখের ড্রপ আছে তার মধ্যে এটা অন্যতম সবচেয়ে ভালো। আর এটা ব্যবহারে ভালো কার্যকরী পাওয়া যায়। এটার প্রতি এক চোখে আপনি 1 থেকে 2 ফোঁটা ব্যবহার করতে পারেন, দিনে সকালে একবার, বিকালে একবার। তো টানা 3 দিন ব্যবহার করলে এটা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো হয়ে যায়। তো এই রোগ মুরগিটাকে অন্যান্য মুরগি থেকে আলাদা করে রাখবেন।